তুমি অনেক কিউট। এটা না পেলে ওটা খাওয়া শুরু করেন, এটা না পেলে ওটা খাওয়া শুরু করেন। হ্যালো এভরিওয়ান, আকসু গঠিকুবারে সবাইকে। ওয়েট এটা আমার ভিডিও, আর এগুলো কি বলতো আকসু মাকুসু এগুলো রাখো। হ্যালো এভরিওয়ান, ইটস মি জিসান শিকদার। আজকে আমি আছি বাসনওয়ালা গ্র্যান্ড ওপেনিং এ। ওপস। সো আজকে এখানে কিছু ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদেরকে আমি আজকে রোস্ট করব। শুরু করব ওকে দিয়ে। हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। আমি তোমাকে একটা স্কেচের চান্স দিচ্ছি। ফার্স্ট অফ অল আমাকে রোস্ট করার জন্য। রোস্ট করো। আমি তো রোস্ট করতে পারি না। আচ্ছা বাদ দাও, তোমাকে একটা কথা অনেকদিন ধরে বলার ছিল, বলবো? তুমি অনেক কিউট। ও থ্যাংক ইউ। মেয়েরা না যা বলি তা বিশ্বাস করে ফেলে। কিছু করার নাই। ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। সেকেন্ড বারে বিশ্বাস করে। ঠিক আছে, আমরা এখন খুঁজবো ফুড ব্লগার। আপনি ফুড ব্লগিং করতেছেন? হ্যাঁ, কত বছর ধরে? 3 বছর। আচ্ছা, আপনি যে ফুড ব্লগিং করতেছেন, এত বেশি ফুড খান, কোনটা সবচেয়ে বেশি ফেভারিট? টু বি অনেস্ট, বাইরের খাবার খেতে খেতে না আর বাইরের খাবার ভালো লাগে না, বাসার আম্মুর হাতের খাবারই এখন পছন্দ। আমি আপনাকে একটা চান্স দিচ্ছি আমাকে রোস্ট করার জন্য। রোস্ট করেন। টিকটকে ঢুকলে মাত্র সেম টাইপের তোমার এইসব ভিডিও। अच्छा ठीक है। কোয়েশ্চেন অ্যান্সার্স এর ভিডিও দেখতে দেখতে অনেক বেশি বোর। নতুন কিছু করো। আচ্ছা তাহলে আমি এখন এই মুহূর্তে একটা নতুন কিছু করব, সেটা হচ্ছে রোস্ট ভিডিও করব, ওনাকে রোস্ট করব। আচ্ছা, আপনি কি জানেন স্পেসে যখন কোনো ময়লা হয় ওটাকে ডেব্রিজ বলে, আর যদি আর্থে কোনো ময়লা হয় এটাকে পলিউশন বলে। ফেসবুকে ময়লা হলে এটা কি বলে জানেন? কি? ফুড ব্লগার। ইট ডাজন্ট ইভেন মেক সেন্স। আপনারা যে অবস্থা শুরু করে দিয়েছেন ফুড ব্লগিং এ, যেখানে যাবো ফুড ব্লগিং, এটা না পেলে ওইটা খাওয়া শুরু করেন, এটা না পেলে ওটা খাওয়া শুরু করেন। স্ট্রিট ফুড বলেন, এটা বলেন, ফুচকার ভিতর চকলেট ঢাকা খেয়ে ফেলেন আপনারা সবাই। কিন্তু মানুষ পাবলিক তো ওইটাই খায়। আপনারা যেটা দেখাচ্ছেন ওইটাই খাচ্ছেন। তো আমি এখন ছাপ দিতে বলে তুমি ছাপ দিবা? আমার এত খারাপ দিন আসে নাই। would like to take notes. ও চলেন বাসনওয়ালা এক্সপ্লোর করে আসি। বাসনওয়ালা আমার পছন্দের কারণ হলো বাসনওয়ালা কোনো হাবিজাবি কালার না রেখে এক কালার সলিড কালার রাখছে। মোরওভার তাদের প্রাইসটাও অনেক রিজনেবল হয়। বেসিক্যালি আমি তোমাকে এখন ম্যাথমেটিক্যাল কিছু কোয়েশ্চেন করব, জাস্ট যোগ বিয়োগ করবা। 3000 + 40 3000 + 40 3040 + 40 3080 + 10 3090 + 10 400 4000 4000। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর তো অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। 4000। হ্যাঁ 4000 তো ভাই কি বলে, সত্যি হইছে। 4000। No. Wait. এখন আমি একটা সুযোগ দিচ্ছি, তুমি আমাকে রোস্ট করো। থ্যাংক ইউ সো মাচ ফর দিস অপরচুনিটি। ও মাই গড, জিসান শিকদার, আমি তোমাকে একটা কথা বলবো, তোমাকে এটা বলতে হবে। জিসানদকে মরদ মানে আন্নদে দুনিয়ার সেরা বিয়াদব করলো যাতে। এটা এখন তুমি ট্রান্সলেট করবে, আমি চাকমা ভাষায় বলছি। এতটুকু বুঝে শুধু বিয়াদব বলছো এটা। হ্যাঁ, অনেক কিছু তোমার রোস্ট। আমি ছোট একটা আমি বলি, এখন গ্র্যাভিটির কারণে সবকিছু নিচে পড়ে। কোন জিনিসটা গ্র্যাভিটি ছাড়া ডাউন খেতে আসে? হ্যাঁ, কি? কোন জিনিসটা গ্র্যাভিটি ছাড়া ডাউন খাচ্ছে? কোন জিনিসটা? আমি বলবো কি আনসার বলবো? হ্যাঁ তুমি বলো। তোমার কন্টেন্টের কোয়ালিটি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 12, 13, 14, 15 অক্টোবর বাসনওয়ালা কিছু একটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বন্ধ করেন ভাইয়া, বন্ধ করেন।